শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, অনেকদিন পরে আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের চ্যানেলে বা পেজে অনেকদিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না। এই প্রোডাক্টটি এখন ঢাকার বাইরে যাবে, তো ভাবলাম একটা ছোট ভিডিও করে আপনাদের মাঝে দেওয়া যাবে। প্রোডাক্টটা এখন খুলনায় চলে যাবে, ঢাকা থেকে খুলনায় চলে যাচ্ছে। আপনার স্যামসাংয়ের সাউন্ডবার Q900A, যেটা হলো সাবউফার। সাউন্ডটা একটু টেস্ট করবো, তো ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। অনেকে আছেন যে ঢাকার বাইরে থেকে আপনার কোনো একটা সিস্টেম কিনতে চাচ্ছেন বা ভরসা পান না, কে কেমন সিস্টেম আপনাদের দেয়। তো আমাদের মাঝে যেই সাউন্ডবারগুলো থাকে এগুলো সব একবারে ফুল ইনটেক্ট। কাটেন, কেটে চেক করে দেন। এটা এখন পুরো কাটতে হবে, বেল কেটে তারপরে বের করে আপনার পাওয়ার দিয়ে আমরা চেক করে দেবো। এই প্রথম আর কি এই প্যাকেটটা খোলা হবে, এর আগে এটা খোলা হয়নি। অনেক সময় আমরা টেস্টের জন্য একটা খুলে করি, তবে এটা এই মুহূর্তে আমাদের টেস্টিং পারপাস বা ঢাকার বাইরে চলে যাবে, তো আমরা একটু চেক করে দিই প্রোডাক্টগুলো, কারণ এত দূর যেহেতু যাচ্ছে তো চেক করে দিলে ভালো। এমনিতে কোনো সমস্যা হয় না, তবে আপনার চেক করে দেওয়া উচিত, যেহেতু দূরে যাবে। আমি চাই না যে আমাদের কোনো কাস্টমার বলুক যে প্রোডাক্টটা ভাইয়া কিছু সমস্যা পাওয়ার আসতেছে না। মাত্র ডিভাইসটা অন হলো, ব্লুটুথ পেয়ারিং মোডে আছে। আর এটা হলো সাবউফার, এটা হলো স্যামসাংয়ের আজ অব্দি যত সাউন্ডবার আছে সবচেয়ে ভালো সাউন্ডবার বলতে পারেন এই মডেলটা। Q900A বা 950A সেম সাবউফার থাকে এটার মধ্যে। সাবউফারটা আসলে অনেক মোটামুটি বড় সড়ো একটা সাবউফার। আর স্যামসাংয়ের বেস তো মাশাআল্লাহ খুব ভালো, ওভার কোনো বেস আপনার দিবে না, যতটুকু প্রয়োজন ততটুকু বেজই সাপ্লাই দেয়। চাইলে তো অনেক বড় সাবউফারই স্যামসাং কোম্পানি দিতে পারতো, তো তারা সব কিছু বিবেচনা করে যেটা ভালো হয় ওরকম সাবউফারটা দিয়েছে। এটা হলো সাউন্ড বার, স্যামসাংয়ের ব্র্যান্ডিং যেটা দেখতে পাচ্ছেন। আর সাইডে যে স্পিকারগুলো থাকে এটা হলো সাইড পেয়ার সহ। আর স্যামসাংয়ের এই সাউন্ড বারের ভিডিও আমাদের চ্যানেলে আরও আছে, এর আগে দেওয়া ছিল, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই ভিডিওটা আজকে আপলোড করছি, আপনারা যারা দেখছেন নতুন এই ভিডিওটা। এটা ওয়্যারলেস সাবউফার, এটা কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে এটার পিছনে আপনার ছোট একটা নোটিফিকেশন লাইট আর কি। আপনারা যারা এই সাউন্ডবারটা কিনতে চান বা একটা ভালো বাসার জন্য হোম থিয়েটার সিস্টেম চাচ্ছেন সাউন্ডবার টাইপের ডলবি অ্যাটমস সহ, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের খুব ভালো প্রাইসে দিতে পারবো। আর প্রাইস সম্বন্ধে কোনো কিছু জানা থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ফোন দিবেন, আমরা আপনারা প্রাইস বলে দেবো। কারণ আমাদের প্রাইস সবসময় একরকম থাকে না, এই জন্য আমরা প্রাইসগুলো কখনো শেয়ার করি না আপনাদের মাঝে। ফোন দেওয়ার পর আমরা প্রাইসগুলো বলে দিই, কারণ আমাদের শোরুম থাকলে তো জানতেন যে ওইভাবে যেটা শোরুম বলতে আপনার অনেক সময় প্রোডাক্টগুলো ডিসপ্লে রাখে, তখন একটা প্রাইস ফিক্স দিয়ে রাখা হয়। আমাদের ওরকম কোনো ডিসপ্লে করা থাকে না, সব প্রোডাক্টগুলো ইনটেক থাকে, এর জন্য প্রাইসগুলো আমরা ওইভাবে লিখে দিতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।